এর আগের পর্বে আমরা দেখেছিলাম কি করে প্রথম স্টেপ মিলাতে হয়। আমাদের এখানে প্রথম স্টেপটা মিলানোই রয়েছে। আমরা এবার দেখব যে দ্বিতীয় ধাপটা, দ্বিতীয় সারিটা আমরা কিভাবে মিলাতে পারি। আমরা একটু খেয়াল করে দেখব যে সাদা যে সাইডটা আছে সেটা আমাদের কমপ্লিটলি মিলে রয়েছে। প্রত্যেকটা স্টেপের লাস্ট লেয়ারটা এবং এর সাথে মাঝের স্টেপটা মিলে রয়েছে। সো আমরা এখানে একটা টি এর মতো তৈরি করব। ফর এক্সাম্পল দ্যাট এখানে সবুজ আছে, আমরা যদি এখানে একটা সবুজ নিয়ে আসি তাহলে এখানে একটা টি এর মতো তৈরি হবে। আমরা দেখি এখানে সবুজ আছে কিনা, না এখানে সবুজ নেই। সো আমি টি তৈরি করতে পারতেছি না, এখানে লাল আছে। সো লালের একটা টি আমি তৈরি করতে পারি। এখানে একটা টি এর মতো তৈরি হয়েছে। এবার আমি দেখব লালের উপরে আছে নীল। আমাদের লালের ডান দিকে সবুজ আর বাম দিকে হচ্ছে নীল। আমরা এখানে ছোট একটা ফর্মুলা ইউজ করব। আমরা ডানকে যদি রাইট বলি, উল্টো ডানকে আমরা বলবো রাইট রিভার্স। আবার বামকে যদি আমরা লেফট বলি, উল্টো বামকে আমরা বলবো লেফট রিভার্স। তেমনি আমরা এই উপরকে যদি আমরা এদিকে ডান উপরে বলি, উল্টো দিকে যদি আমরা নিয়ে যাই আমরা বলবো যে টপ রিভার্স অর আপ রিভার্স। আমরা ঠিক ফ্রন্টের ডান দিকে নিলে আমরা বলবো ফ্রন্ট মুভ, আর যদি আমরা বাম দিকে নিই তাহলে বলবো ফ্রন্ট রিভার্স। সো আমরা দেখি এখন এটা কিভাবে মিলানো যায়। আমরা এটা নিয়ে আসতে হবে বাম দিকে। সো বাম দিকে আনলে আমরা 4টা স্টেপ ফলো করব। প্রথম হলো আমরা যেটা করব আপ রিভার্স, মানে উল্টো দিকে, উপরেরটা উল্টো দিকে ঘুরাবো, এবং লেফট রিভার্স, বামেরটাও আমরা উল্টো দিকে ঘুরাবো। দেন আমরা যেটা করব উপরেরটা উপরের দিকে ঠিক মতো ঘুরাবো ক্লকওয়াইজ, এবং লেফটটাকে আবার ঠিক মতো নিয়ে আসবো। তারপর আমরা যেটা করব যে উপরেরটাকে ক্লকওয়াইজ ঘুরাবো এবং ফ্রন্টটাকে ক্লকওয়াইজ ঘুরাবো, এবং উপরেরটাকে এন্টি ক্লকওয়াইজ ঘুরাবো, ফ্রন্টটাকে এন্টি ক্লকওয়াইজ ঘুরাবো। আমরা স্ক্রিনে ফর্মুলাটা দিয়ে দেব। আমি একবার করে দেখাচ্ছি। এটাকে আমি প্রথম রাইট আপ রিভার্স করলাম, লেফট রিভার্স করলাম। এবার আমি যেটা করব আমি এটাকে আপ রিভার্স করেছি, লেফট রিভার্স করেছি। এবার আমি যেটা করব আপ করব ক্লকওয়াইজ এবং লেফট করব। এবার আমি আবার আপ করব, ফ্রন্ট করব। এবার আমি আপ রিভার্স করব এবং ফ্রন্ট রিভার্স করব। এবার আমি দেখতে পাবো আমার এখানে যে সবুজ নীল যে স্টেপটা ছিল এটা এখানে চলে আসছে, নীল লাল স্টেপটা এখানে চলে আসছে। এই লালটা দিয়ে আমি এখানে টিক করেছিলাম, উপরে নীলটা ছিল এটা কিন্তু এখানে চলে আসছে। আমি এবার দেখি আর কোন টিক করতে পারি। আমি এখানে এই যেমন একটা গ্রিন আছে, আমি একটা গ্রিন টি বানাতে পারি। এখানে একটা গ্রিন টি এর মতো হয়ে গেছে। উপরটা আছে অরেঞ্জ, অরেঞ্জ আমার আছে ডান দিকে। সেক্ষেত্রে আমাদের ফর্মুলাটা হবে রাইট আপ, রাইট আপ রিভার্স, রাইট রিভার্স, আপ রিভার্স, ফ্রন্ট রিভার্স, আপ ফ্রন্ট। আমাদের এখানে অরেঞ্জটা চলে আসছে, অরেঞ্জ 5টা হয়ে গেছে। আমি দেখি আর কোনো কি আমি বানাতে পারি কিনা। আমি আর একটা অরেঞ্জ টি বানাতে পারি। এখানে একটা অরেঞ্জ টি হয়ে গেছে, কিন্তু উপরটা আছে নীল রঙের, নীলটা আছে অরেঞ্জের ডান দিকে। আবার সেই একই রকম আমরা করব আপ রাইট, আপ রিভার্স, রাইট রিভার্স, আপ রিভার্স, ফ্রন্ট রিভার্স, আপ ফ্রন্ট। আমাদের এখানে সবগুলো অরেঞ্জ মিলে গেছে, এখানে আমাদের সবগুলো গ্রিন মিলে গেছে, এখানে আমাদের একটা গ্রিন মিলে না রেডে, এবং গ্রিনের পাশটাও শুধুমাত্র একটা স্টেপ আমাদের মিলে না। আমরা এখন দেখবো আর কি করতে পারি। আমরা যেহেতু এখানে আমাদের রেড দিয়ে আমরা একটা করে ফেলতে পারি, অথবা আমরা যেহেতু এখানে রেড টু রেড পাওয়া যাচ্ছে না বা গ্রিন টু গ্রিন পাওয়া যাচ্ছে না, এখানে রেড পাওয়া গেলেও উপরে আছে ইয়েলো। সো আমাদের এখন যে কোনো একটা নিয়ে করতে হবে। আমরা রেড টি বানালাম, যদিও ডান দিকে গ্রিন না, তারপর আমার অন্য একটা মুভ পাওয়ার জন্য আমার এটা করতে হবে। আমি রাইটে যাব, রাইটে যাব, রাইটে যাব, রাইটে যাব, রাইটে যাব, এবং রাইটে
এদিকে আমার লাল সবগুলো মিলে গেছে, বা গ্রিনেরটা কিন্তু মেলেনি, অরেঞ্জ মিলেছে, বাকি সবগুলো মিলেছে। কিন্তু আমি এটা করার ফলে যেটা হয়েছে, আমি কিন্তু এখানে একটা রেড আর উপরে একটা গ্রিন পেয়ে গেছি। তো আমি রেডের টিটা যদি বানিয়ে ফেলি, এখন যদি এটাকে আমি মুভ করি, এই ইয়েলোটা এই রেডটা দ্বারা রিপ্লেস হয়ে যাবে। তো এখানে ফর্মুলাটা হবে আবার ওরকম, টপ অথবা আপ রাইট, আপ রিভার্স, রাইট রিভার্স, আপ রিভার্স, ফ্রন্ট রিভার্স, আপ ফ্রন্ট। আমি এবার দেখতে পাচ্ছি এখানে 2 লেয়ারে লাল চলে আসছে, দুইটা লেয়ারই লাল চলে আসছে, এখানে 2টা লেয়ার সবুজ চলে আসছে, এখানে 2টা লেয়ার অরেঞ্জ চলে আসছে, এবং এখানে 2টা লেয়ারই নীল চলে আসছে। তো আমরা বলতে পারি যে আমাদের রুবিক কিউবসের সেকেন্ড স্টেপটা আমাদের মেলানো হয়ে গেল। খুবই সহজ স্টেপ, 2টা ফর্মুলা আছে, আমরা ডিসক্রিপশনে 2টা ফর্মুলা দিয়ে দেবো। আশা করি এটা দেখে সেকেন্ড স্টেপটা খুব সহজে মেলাতে পারবো। থ্যাংকস ফর বিং উইথ আস।